এই যে যে চমৎকার যে ফুলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন শাওয়ার বা অনেকে কমলা সুন্দরী নামেও চেনেন। এই যে চমৎকার ফুল, এটা সাধারণত বসন্তের আগমনকেই এই ফুল দিয়ে বলা হয়। এটি যখন গাছ পুরো আরো কিছুদিন পর যখন এই গাছটি হবে, এই পাতাগুলো ঢেকে যাবে এই ফুলের চমৎকার সৌন্দর্যে। বিগ্লিনিয়েসি পরিবারভুক্ত এই গাছের বৈজ্ঞানিক নাম পাইরেস্টেজিয়া ভেনুস্টা। এটি অনেকে ফ্লেম ভাইন বা অরেঞ্জ টেম্পলেট ভাইন নামেও পরিচিত, তবে সাধারণত এটি গোল্ডেন শাওয়ার নামেই পরিচিত। এই গাছটির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে দূর থেকে যখন সূর্যের আলো পড়বে এই গাছের উপর, দেখবেন দূর থেকে মনে হচ্ছে আগুনের গোলা বের হয়ে আসছে, মানে এত চমৎকার এটি। আসলে এখন তো মাত্র বসন্তের শুরু, এটার সৌন্দর্য আরো কিছুদিন পর যখন এই পাতাগুলো ঢেকে যাবে, সেই সৌন্দর্যে মোহিত না হয়ে কেউই পাবেন না। ওকে, ধন্যবাদ সবাইকে।